হঠাৎ করে কোনো এক সন্ধ্যায় তুমি যদি এক অদ্ভুত কান্নার শব্দ শুনতে পাও এবং চারপাশ দেখো যে কোনো মানুষও নেই, তাহলে তুমি কি ভয় পেতে নাকি তোমার পথেই এগিয়ে যেতে? অনেক দিন আগের কথা। একটি ছোট্ট গ্রামে এক নীলা নামে 12 বছরের মেয়ে তার বাবা মার সাথেই ওই গ্রামে থাকতো। একদিন নীলা ফুল তুলতে বনের ভিতরে যায় এবং ফুল তুলতে তুলতেই কখন সন্ধ্যা নেমে আসছে সে বুঝতেই পারেনি। কিন্তু সে তখনই আকাশের দিকে তাকিয়ে দেখে আকাশে ঘোর অন্ধকার নেমে আসতেছে। তা দেখে নীলা বাড়ির দিকে রওনা দেয় এবং সে বাড়িতে ফেরার জন্য রাস্তা দিয়ে যেতেই হঠাৎ করে এক অদ্ভুত কান্নার শব্দ শুনতে পায়। তা শুনে নীলা দেখে গাছের আড়াল থেকে ভেসে আসছে কান্নার শব্দ। সেই শব্দ শুনে নীলা ভয় না পেয়ে সে শব্দের কাছে এগিয়ে যায় এবং দেখে যে এক অদ্ভুত রঙের পাখি মাটিতে বসে কাঁদছে। পালকগুলো নীল এবং সবুজে ঝলমল করছে আর চোখে যেন লুকিয়ে আছে এক রহস্যময় আলো। পাখিটি মানুষের মতো কণ্ঠে বলল, আমাকে সাহায্য করো, না হলে গোটা বন অন্ধকারে ডুবে যাবে। সেই কথা শুনে নীলার বুক ধুকধুক করতে লাগলো। সে ভাবল কিভাবে বনকে বাঁচাবে, কিন্তু পাখির চোখে এমন আকৃতি ছিল যে নীলা পাখিটির কাছে হাত বাড়িয়ে দিল। মুহূর্তে পাখির ডানা থেকে আলো বেরিয়ে চারপাশ আলোকিত হলো আর নীলা দেখল বনের অর্ধেক অংশ শুকিয়ে গেছে, গাছগুলো যেন নিস্তেজ হয়ে গেছে এবং মাটিও ফেটে গেছে। তা দেখে পাখিটি বলল, এক দুষ্ট জাদুকর আমাকে খাঁচায় বন্দি করেছিল আর তুমি আমাকে মুক্ত করে দিয়েছো। এখন বনকে ফিরিয়ে আনতে হলে তোমাকে 3টি প্রাণীকে সাহায্য করতে হবে। 1 তৃষ্ণার্ত হরিণ, 2 হারিয়ে যাওয়া কাঠবিড়ালি আর 3 ডানা ভাঙ্গা প্রজাপতি। এ কথা শুনে নীলা সাহস করে বনকে বাঁচাতে এগিয়ে গেল আর প্রথমে সে কলসি ভরে নদীর শুকনো বালি ঢালতেই পানি ফিরে এলো আর তৃষ্ণার্ত হরিণ পান করে খুশিতে লাফিয়ে উঠল। তারপর কাটতে থাকা কাঠবিড়ালিকে পরিবারে ফিরিয়ে দিল আর বন জুড়ে পাখিরা গান গাইতে শুরু করলো। আর শেষে যে গাছের পাতার রস দিয়ে আহত প্রজাপতির ডানা সারিয়ে দিল এবং তখনই প্রজাপতি উঠতেই চারপাশে সকল ফুল ফুটে উঠল। বনের আলো রং ধীরে ধীরে ফিরে এলো, আকাশের রং ধনুক উঠল আর বন থেকে দুষ্ট জাদুকরের ছায়াও মিলিয়ে গেল এবং অভিশাপ ভেঙে গেছে। জাদুর পাখি আকাশে উড়ে উঠল, মিলিয়ে যাওয়ার আগে বলল, নীলা, তুমি শুধু গ্রামের মেয়েও নও, তুমি প্রকৃতির বোন। তো বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা যা বুঝলাম, ভালোবাসা আর সহানুভূতির জাদুই পৃথিবীকে সত্যি সুন্দর করে তোলে।